ভাইয়া, এই করোনা সিজনে বেশি বেশি করে ভিটামিন সি খাবেন সবাই, হ্যাঁ। সো দেখতে হয়, দেখেন এখানে কিভাবে মালটা কাটতে হয়। অনেকে যে কাটে বুকা সহকারে কাটে, এইভাবে কাটলে কিন্তু খায় মজা পাবেন না। সো আমি দেখাচ্ছি কিভাবে কাটতে হয়। ওকে, দেখেন এইভাবে নিলে আপনার কোনো সিট থাকে না, বুকাটাও থাকে না। সো এইভাবে কেটে নিলে দেখতেও সুন্দর লাগে। সো বেশি বেশি করে ভিটামিন সি খাবেন এই সময়। এটা এই ফলটা বেশি দামও না, হ্যাঁ। ছয়টায় $2 নেয়। এনটিসি বলেন, ফেয়ার প্রাইস বলেন, সবখানেই পাবেন জিনিসটা, ঠিক আছে। সো খাবেন বেশি বেশি করে, ঠিক আছে। বাচ্চাদেরও খাওয়াবেন, বাচ্চারা এই ফলটাকে পছন্দ করে, বেশি বেশি করে খাওয়াবেন। আপনারা আসবেন, আপনাদের কেটে খাওয়াবো, দেখেন কিভাবে কাটতে হয়, ঠিক আছে। এটাকে 4টা টুকরা করবেন। প্রথমে প্রথমে 4 পিস করে নেবেন, করার পরে এটাকে এখান থেকে এই অংশটা ফেলে দিবেন, বা অংশটা যদি, হ্যাঁ, ফেলে দিলে সুন্দর হয় জিনিসটা। দেখেন জিনিসটা দেখতে কত সুন্দর হয়, জুসি, হ্যাঁ। এই যে লবণ ছিটা দিয়ে দিন, ভালো লাগবে। লবণ ছিটা দিবেন। Ready to eat. I'm done.